সকাল কিংবা সন্ধ্যায় বাচ্চা বড় সবার চায়ের সাথে কিংবা বাচ্চাদের দুধের সাথে এমন একটি নাস্তা যদি আপনি বানিয়ে সার্ভ করেন তাহলে আপনি সবার প্রশংসা পেতে বাধ্য। এটা বানানোর জন্য প্রথমে ময়দা, ইস্ট, লবণ, চিনি আর ডিম দিয়ে কুসুম গরম দুধ দিয়ে মেখে নিয়েছি। তারপর একটা রুটির মতো বেলে উপরে কিছু দুধ ব্রাশ করে সাদা তিল ছিটিয়ে একটা কিশমিশ দিয়ে এটাকে গরম তেলে উলটপালট করে ভাজি করে নেব। যখন এটা ভাজি হয়ে ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে তুলে নেব। আর এই নাস্তাটা এতটাই সফট, এতটাই নরম হয় যে যে কেউ এটার প্রেমে পড়ে যাবে। সত্যি।